pTron Fusion Evo V2 10 ওয়াট পোর্টেবল ওয়্যারলেস সাউন্ডবার। আর এই ভিডিওটিতে থাকছে এই সাউন্ডবারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো আনবক্সিং করার আগে প্যাকেটিংয়ে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনসগুলি আছে চলুন একবার দেখে নেওয়া যাক। তো কোম্পানি নেম আপনারা পাচ্ছেন সাউন্ডবারটির pTron এবং মডেল নাম্বার পাচ্ছেন Fusion Evo 10 ওয়াট ওয়্যারলেস সাউন্ডবার। এছাড়া বক্সেই আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস, যেগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। এছাড়া বক্সটির একদম ব্যাক সাইডেও আপনারা পাচ্ছেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস। এছাড়া এই সাউন্ডবারটি আপনারা পাবেন দুটি কালার ভেরিয়েন্টের সঙ্গে, একটা হলো ব্ল্যাক এবং একটি হলো গ্রে। তো আমি এখানে গ্রে কালার অপশনটি চুজ করেছি। এমআরপির কথা যদি বলা যায় তো বক্সে আপনারা এমআরপি পাবেন 3799 রুপিস, অর্থাৎ 3799 টাকা। যথেষ্ট বেশি প্রাইস কিন্তু আপনারা পাবেন বক্সে। বাট আমি এই সাউন্ডবারটি অ্যামাজন থেকে পারচেস করেছি মাত্র 999 রুপিস, অর্থাৎ 999 টাকায়। তো আমার ভাবতে অবাক লাগছে যে pTron'ের এই সাউন্ডবারটির দাম মাত্র 999 টাকা। তো 999 টাকার এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি কেমন হবে, ডিজাইন বিল্ড কোয়ালিটি কেমন হবে, বা আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারবো কিনা এই সাউন্ডবারটি পারচেস করার জন্য, তো সেগুলি জানবার জন্য কিন্তু এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এরপর আমি সাউন্ডবারটি আনবক্স করছি। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা পাবেন pTron Fusion Evo V2 এই সাউন্ডবারটি। তো বক্সে একদম ফার্স্টে কিন্তু আপনারা পাচ্ছেন টোটাল দুটি কেবিল। তো এখানে আপনারা পাচ্ছেন একটি নর্মাল 5 ভোল্টের চার্জিং কেবিল এবং পাচ্ছেন একটি অক্স কেবিল। তো কেবিলগুলির কোয়ালিটির কথা যদি বলা যায় তো মিডিয়াম কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা pTron Fusion Evo এই সাউন্ডবারটির কেবিলগুলিকে পাবেন। এছাড়া বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। তো এখানে আপনারা পাচ্ছেন টোটাল দুটি বারকোড, তো একটি ওয়ারেন্টির বারকোড এবং পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়ালের বারকোড। তো এই দুটি বারকোড কিন্তু স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন সাউন্ডবারটির সমস্ত ডিটেলস এবং ইনফরমেশন। তো সব শেষে আপনারা পাচ্ছেন সাউন্ডবার। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ pTron Fusion Evo V2, জাস্ট অ্যামেজিং। তো মাত্র 999 টাকা দাম এই সাউন্ডবারটি। তো আমার কাছে সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই বেটার বলে মনে হচ্ছে। তো এবার ভিডিওটি দেখতে থাকুন, এই সাউন্ডবারটি সম্পর্কিত আরও ইনফরমেশন কিন্তু আপনারা এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো এই সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো সাউন্ডবারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন pTron'ের লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডিভার্সের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণই মেটালিক গ্রিল প্রোটেকশনের সঙ্গে। এছাড়া সাউন্ডবারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির সাউন্ডকে প্লে এবং পজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভলিউম ডিক্রিজ বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এরপর আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং পাচ্ছেন একটি মোড বাটন। তো এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, এফএম মোড, অক্স মোড এবং এই ধরনের বেশ কিছু মোডস। তো আপনারা কিন্তু এই বাটনটির মাধ্যমে বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এছাড়া একদম টপে আপনারা পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং পাচ্ছেন একটি ইনবিল্ট মাইক। সাউন্ডবারটির একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। এরপর পাচ্ছেন আপনারা একটি অক্স পোর্ট, থাকছে মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ডবারটিতে ইউজ করতে পারেন এবং পাচ্ছেন একটি ইউএসবি স্লট এবং আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট। এবং সাউন্ডবারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। এছাড়া সাউন্ডবারটির ওভারঅল বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো একদমই একটা লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে পাবেন। এছাড়া পাচ্ছেন একদমই 100 একটি সাউন্ডবার হিসাবে এবং একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে এবং এরকম একটা রাউন্ড শেপের সঙ্গে কিন্তু এই সাউন্ডবারটিকে আপনারা পাচ্ছেন। এছাড়া ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এরকম পাচ্ছেন। তো সম্পূর্ণ সাউন্ডবারটি আপনারা পাবেন হার্ড প্লাস্টিকের এবং পাচ্ছেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু সাউন্ডবারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। সাউন্ডবারটির ডিজাইনটা আমার কাছে নো ডাউট ভালো লেগেছে, যথেষ্ট বেটার ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন pTron Fusion Evo V2 এই সাউন্ডবারটিকে। তো এবারে দেখে নেওয়া যাক pTron Fusion Evo এই সাউন্ডবারটিতে আপনারা কি কি স্পেসিফিকেশনস পাচ্ছেন। তো এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন আউটপুট পাওয়ার 10 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 10 ওয়াটের সাউন্ডবার। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল ডাইভার্স 52 mm এর সঙ্গে। ব্লুটুথ ভার্সন আপনারা পাচ্ছেন সাউন্ডবারটিতে 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট ব্যাটারি 1200 mAh এর, অর্থাৎ 1200 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা পাচ্ছেন এই সাউন্ডবারটিতে। চার্জিং টাইম পাচ্ছেন 2.5 থেকে 3 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন মিড ভলিউমে
10 আওয়ার্স। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন TWS ফাংশন অর্থাৎ টু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা দুটি সাউন্ডবারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এছাড়া সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন মাল্টিপল মোডস, তো যেমন FM মোড, অক্স মোড, TF কার্ড মোড, তো এরকম বেশ কিছু মাল্টিপল মোডস কিন্তু আপনারা এই সাউন্ডবারটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন স্টেরিও ফিচার্স অপশন। তো এই সাউন্ডবারটির পাওয়ার অন করার জন্য একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। তো পাওয়ার অন করার পর একদম টপে আপনারা দেখবেন একটি ব্লু কালারের LED ইন্ডিকেটর। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটস আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি সাউন্ডবারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর সাউন্ডবারটির পেয়ারিং স্পিডের কথা যদি বলা যায় তো আমার কাছে পেয়ারিং স্পিড কিন্তু একদমই ঠিকঠাক বলেই মনে হয়েছে। তো এরপর আমি সাউন্ডবারটিতে সাউন্ড কোয়ালিটি চেক করবো, এবং আপনারা যে সাউন্ডটা এখন শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে, এবং আপনারা শুনবেন ইন রুম সাউন্ড। সো লেটস প্লে। এটা হলো pTron Fusion Evo 10 ওয়াট পোর্টেবল সাউন্ডবার। তো আমি এই সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে সাউন্ড কোয়ালিটি চেক করেছি, এবং ইনরুমের সাউন্ড কোয়ালিটিটা আপনারা অলরেডি শুনলেন। তো সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাচ্ছেন পাঞ্চি সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো আমার কাছে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা নো ডাউট ভালো লেগেছে, এবং 999 টাকায় এরকম সাউন্ড কোয়ালিটি জাস্ট ভাবা যায় না, আনবিলিভেবল। তো আমি যখন সাউন্ডবারটি আনবক্স করছিলাম আমি সত্যি ভাবতে পারিনি যে মাত্র 999 টাকায় সাউন্ডবারটিতে এতটা বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যেতে পারে। এছাড়া সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন যথেষ্ট লাউডের সঙ্গে, সাউন্ডের মধ্যে কিন্তু একটা কোয়ালিটি আপনারা পাবেন এই সাউন্ডবারটিতে। ব্যাসটাও কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন এই সাউন্ডবারটিতে। তো সাউন্ড কোয়ালিটিকে বলার কিছুই নেই, নো ডাউট বেটার সাউন্ড কোয়ালিটি আপনারা পাচ্ছেন pTron Fusion Evo V2 এই সাউন্ডবারটিতে। আউটডোরের সাউন্ডটাও কিন্তু যথেষ্ট বেটারের সঙ্গে আপনারা পাবেন এবং যথেষ্ট লাউডের সঙ্গে আপনারা পাবেন। তো এরপর বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো বিল্ড কোয়ালিটিতে আমি আপনাদেরকে আগেই বলেছি যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাচ্ছেন, এবং সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক ফিচার্স। তো সব কিছু মিলিয়ে 999 টাকা দিয়ে যদি আপনারা এই সাউন্ডবারটি পারচেস করেন তো আমি আপনাদেরকে বলছি আপনারা একদমই ঠকবেন না। এছাড়া আপনারা পাচ্ছেন pTron'ের মতো একটা বেটার কোম্পানি। তো আপনারা যদি কেউ 1000 টাকার মধ্যে কোনো সাউন্ডবার পারচেস করতে চান তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই সাউন্ডবারটি পারচেস করতে পারেন। মাইন্ড ব্লোয়িং সাউন্ড কোয়ালিটি পাবেন আপনারা এই সাউন্ডবারটিতে। এছাড়া ডিজাইন বিল্ড কোয়ালিটি যথেষ্ট বেটার এবং যথেষ্ট লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা পাবেন, এবং একটা কম্প্যাক্ট ডিজাইনে কিন্তু আপনারা পাবেন এই সাউন্ডবারটিতে। তো সব কিছু মিলিয়ে 999 টাকায় জাস্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ডবার। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।